আমার ঘরের বাইরে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আল্লাহ রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। দুঃখে সুখে দুজনেরই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহো ভুলেই গেছি, ধর্ম বা জাতি কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লাহ রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটাও কেউ মানে না। আল্লাহ রাখা শুধুই চাচা খোদাই ডরাও, আমি বলি খোদাতে নয় খিদেই ডরায়। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার যে হাত জানের লড়াই। রাখহরি বলে দাদা বাক্যি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাবে। ইহকালে হরি নামে জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসেই বলি তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসি সে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লাহ রাখা লাফিয়ে এলো সরকি হাতে, রাখহরি তেল মাখা এক বাঁশের লাঠি। ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝায় ওদের হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কি না। আল্লাহ রাখা বলল কাফের হট যাবি, স্বেচ্ছা চেঁচাই রাখহরি আর ছবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের সামনে। জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে, ততক্ষণে ওরাও দুজন পুতুল সাই, পরস্পরের সুরকি এবং লাঠির মারে। খাটছে কত রক্ত সেদিন ভেজল জমি, হিসেব তো নেই, দুটোই তো লাল। আর যা জানি রাখহরি কাতরাচ্ছিল জলের তরে, আল্লাহ রাখা চাইছিল এক আজলা পানে। বহু বছর লাগলো আমার ঘা শুকাতে, দেহেরটা নয় মনের ঘাটায় আসল দাগা। ঘরে যে যাই সেই ইচ্ছেটাও আর ছিল না। ফিরবো কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া উঠছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই। ইতস্ত ভাঙ্গা বাড়ির দেয়াল ছাড়া। আমবাগানটা তেমনই আছে, শীতল ছায়া, গাছের কাছে লুকিয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল তালপুকুরের পাড় ডিঙ্গিয়ে, কাদের দুটো দস্যি ছেলে উড়াই ঘুরি। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমিষে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লাহ রাখার ছেলে করিম, লাটায় গোটায় কানাই রাখহরির খোকা।